উপজেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ পূর্বধলা সরকারি কলেজ। কলেজের ভেতরে সবুজ গাছের নৈসর্গিক সৌন্দর্য, শোভা পাচ্ছে সুশীতল ছায়া। একটু ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে নান্দনিক ও ঐতিহ্যবাহী রাজধলা বিল। অপার সম্ভাবনা থাকলেও নানা অযত্ন অবহেলায় গড়ে ওঠেনি প্রকৃত পর্যটন কেন্দ্র। অন্য যে কোনো বিলের চেয়ে ভিন্নতা রয়েছে রাজধলা বিলের। এই বিলে পাওয়া যায় বড় বড় মাছ, যা খুবই সুস্বাদু। স্বচ্ছ পানি আর পাখির কলরবে সারা বিল মুখরিত থাকে। এই বিলের মাছ নাকি অনেক সুন্দর খেতে, সুস্বাদু। তাই আমি অ্যাকচুয়ালি আসছিলাম মাছ নেওয়ার জন্য, তো একটু সময় পেরিয়ে আসছি। এখানে ঘুরতে আসছি। এখন হচ্ছে ফ্রাইডেতে লোক বেশি হয়, শুক্র শনিবারে লোক বেশি হয়। দর্শনার্থী বা পথচারীদের হাঁটার জন্য একটি ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে, যার কারণে এই বিলটিতে এখন অনেক মানুষ প্রতিদিন আসেন। প্রাকৃতিক সৌন্দর্যের আধার নেত্রকোনার পূর্বধলা উপজেলার ১৩০ একর আয়তন বিশিষ্ট এই বিল, যা ভ্রমণ প্রেমীদের জন্য এক আকর্ষণীয় স্থান। প্রতিদিন অবসর সময় কাটাতে জেলার বিভিন্ন এলাকা থেকে আসছেন দর্শনার্থীরা। পূর্বধলার ঐতিহ্যবাহী রাজধলা বিল, এই দুইটি শিক্ষাবান্ধব পরিবেশকে এই বিল প্রকৃতির সাথে শিক্ষার একটা চমৎকার সম্মিলন ঘটিয়েছে। এই বিলটাকে ঘিরে পূর্বধলা একটা অর্থনৈতিক জোন হতে পারে। এখানে রাখালরা গরু চড়াতো। এক সময় একটি সাদা ষাঁড় এবং একটি এই ধলা ষাঁড়, একটি কালো ষাঁড়, দুই ষাঁড়ের যখন বিশাল লড়াই চলছিল, এই লড়াইয়ে কোনো ষাঁড়ই বিজয়ী হইতেছিল না। এক সময় ওই পাশে থাকা এক দরবেশ এই ধলা ষাঁড়কে বিজয়ী ঘোষণা করলেন, আর দরবেশের হাতে থাকা দণ্ড ওই সমতল ভূমিতে মাঠে পুঁতে দিলেন। তখনই পানি উঠতে শুরু করলো। সরকারি উদ্যোগে বিলের সৌন্দর্য বৃদ্ধি ও পর্যটকদের সুবিধার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা হলেও তা সম্পূর্ণ অপরিকল্পিত। তবে উপজেলা নির্বাহী আশ্বাস দিলেন পদক্ষেপ গ্রহণ করার। বর্তমানে এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং শীতকালে এখানে অনেক অতিথি পাখিও আসে, যেটা দেখার জন্য অনেক মানুষের ভিড় হয়। এছাড়াও উপজেলা প্রশাসনের উদ্যোগে এখানে একটি পার্ক এবং একটি মুক্ত মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে অনেক দর্শনার্থীর ভিড় হয়। এখানে কিছু কাজ আমাদের বাকি আছে, যেগুলো আমরা পর্যায়ক্রমে সমাপ্ত করার চেষ্টা করছি। প্রাকৃতিক সৌন্দর্যের আধার এসব বিল ঝিল দিন দিন বিলীন হয়ে যাচ্ছে। এসব বাঁচিয়ে রাখতে নিতে হবে কার্যকর পদক্ষেপ। তাহলে বাঁচবে জীব, সবুজ শীতল হবে মানব জীবন।